নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার তনুর স্বাদ কাহনে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের দেখাবো মাইক্রো ওভেনে চিলি চিকেন রান্না। তো দেখুন, আগে আমি নিয়ে নিয়েছি মাইক্রো ওভেন প্রুফ একটা বোল, আর তাতে আমি দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি সাদা তেল। মাইক্রো ওভেনে রান্নার একটাই হচ্ছে গুণ কি, খুব কম তেলে রান্না করা যায়, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। যারা একটু কোলেস্টেরল মানেন, যাদের আছে, তারা হচ্ছে এইভাবে রান্না করে খেতে পারেন। এতে স্বাদের তো কোনো কিছু হয়ই না হেরফের, কিন্তু তেলটা খুব কম লাগে। আর দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইগুলো আমি একটু চাপা দিয়ে মাইক্রো ওভেনে আমি দিয়ে দেবো হচ্ছে 2 মিনিটের জন্য। মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য আমি এটা ঢুকিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে আর আমি এটা নামিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটা এটা সেদ্ধ হয়ে গেছে। এতে তো আপনার বেশি কড়ার মতন ভাজা হবে না, তো এটা এরকম আসবে একটা। এবার এর মধ্যে আমি দেব একটু আদা বাটা 1 চামচ। মাংসটা আমার 300 গ্রাম আছে। আর মাংসটা দেখুন আমি এখানে কেটে হচ্ছে কুচিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি চিলি চিকেনের মতন করে। এটা আমি এরকমভাবে রেখে দিয়েছি। এবার এতে দেব 1 চামচ রসুন বাটা। এটা দিয়ে একটু নাড়িয়ে নেব। দেব অল্প একটু সোয়া সস। এটা দিয়ে আমি আরও 2 মিনিট এটাকে মাইক্রো ওভেনের মধ্যে একটু মজতে দেবো। মাইক্রো ওভেনে আমি দেখুন ঢুকিয়ে দিয়েছি। আর আমি এটাকে এবার স্টার্ট করে দিচ্ছি। 2 মিনিট টাইম দিয়েছি। এই দেখুন নিয়ে চলে এসেছি। আর দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এইবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা জল ঝরানো আছে, আর এটা কিন্তু ব্রোনলেস না, আমি হাড় শুদ্ধই নিয়েছি। এইবার এতে আমি দেব অল্প হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আমার দেওয়া আছে, তাও আমি একটু কালারের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিতে হবে। আর দেব ভিনিগার 2 চামচ। আর সোয়া সসটা তখন আমি খুবই কম দিয়েছিলাম, এখন আরও 1 চামচ, বড় টেবিল চামচের 1 চামচ আমি সোয়া সস দিচ্ছি। আর দিচ্ছি টমেটো কেচাপ, এটাও বড় টেবিল চামচের 1 চামচের মতো, বা 1.5 চামচ দিতে পারেন। এটা স্বাদ অনুযায়ী দেবেন, যারা যেরকম খাবেন। ভালো করে মিক্সড করে নিতে হবে। দেবো অল্প একটু, আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই 1 চামচ চিনি দিচ্ছি। টমেটো কেচাপে একটু চিনি আছে, সেই জন্য বেশি আমি চিনি দিলাম না। এবার দেব নুন।
নুনও স্বাদ মতো দিয়ে দেবো। যেহেতু সোয়া সস আছে তাই নুনটা একটু ভেবে দেবেন। এইবার এটাকে আমি বন্ধ করে 15 মিনিটের জন্য মাইক্রো ওভেনে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। আর এতে আমি কিন্তু একটু আমি স্কিপ করে গেছি, 1 কাপ হচ্ছে জল দিয়েছি। আর এরপর আমি এটাকে মাইক্রোওয়েভে দিয়ে দিলাম 15 মিনিট। স্টার্ট করে দিলাম। 15 মিনিট হয়ে গেছে আর আমি এটা বার করে নিয়েছি। দেখুন এবার আস্তে করে খুলছে। এই দেখুন কি সুন্দর কালার এসছে। আর কতটুকু তেল দিয়েছিলাম দেখেছেন তেলের কত কম তেলেই কিন্তু মনে হবে যেন আমরা অনেকটা বেশি তেল ইউজ করেছি। আর এইবার আমি এতে দেব, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাইক্রো ওভেনে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাতে টাইম আমাদের আজকাল টাইমটা আমাদের কাছে খুব বড় একটা ফ্যাক্টর। সময় যতটা বাঁচে ততটাই ভালো। এত ফাস্ট আমরা চলি, তো সেই জন্য আমাদের টাইমটা খুব ফ্যাক্টর। এতে এত কম সময় লাগে যে চট করে হয়ে যায় টেস্টি খাবার। আর এই দেখুন আমি নিয়ে নিয়েছি 1/2 কাপ মতন জল, তাতে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ, সেটা গুলিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ওটা দিয়ে দিচ্ছি যাতে একটু বাইন্ডিং হয়। চিলি চিকেন তো আমাদের খুব ঝোল ভালো লাগবে না, তো সেই জন্য এটা আমি দিয়ে দিলাম। এইবার এতে আমি দেব 1/2 চামচেরও কম একটু গরম মশলা। এইবার এটাকে আমি আরও 2 মিনিট মাইক্রো ওভেনে দিয়ে দেব। দিয়ে আমি এরপর আরও 2 মিনিট আমি মাইক্রো ওভেনে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে মাইক্রো ওভেন 2 মিনিট হওয়ার পর বন্ধ করে 1 মিনিট থেকে 2 মিনিট স্ট্যান্ডিং দিয়ে রেখে দেবো। তারপর আমি ভেতর থেকে বার করব। তো আমি এখানে আরও 2 মিনিটের মতো মাইক্রো ওভেনের ভেতরে দেবো। আর এটাকে কিন্তু আর চাপা দেবো না, যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি সেই জন্য আর চাপা দেবো না। এটাকে খোলা অবস্থায় 2 মিনিট দেবো। তারপর 2 মিনিটের পর ওটাকে আমি মাইক্রো ওভেনের টাইমটা বন্ধ করে আরও 2 মিনিট স্ট্যান্ডিংয়ের জন্য রেখে দিয়ে তারপর আমি সার্ভ করব। চুপকে দো দিল মিল রহে হ্যায় মগর চুপকে 2 মিনিট দিয়ে দিয়েছি আর এটাকে আমি স্টার্ট করে দিচ্ছি। এন্ডিং টাইম হয়ে গেছে আর আমি বেক করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন আমার চিলি চিকেন একদম রেডি। কি সুন্দর একটা কালার আর পুরো গ্রেভি রেডি। তো এটা আপনারা মাইক্রো ওভেনে এরকম বানাতে পারেন, ভীষণই টেস্টি হবে, ভীষণই ভালো খেতে হবে। আর দেখুন আমি দেখাচ্ছি কতটা সুন্দর, এই দেখুন। তো দেখেই যখন এতটা ভালো লাগছে নিশ্চয়ই খেতে আরও সুন্দর হবে। কড়াই তো আপনারা অনেকবারই বানান, কিন্তু একবার মাইক্রো ওভেনে এরকমভাবে বানিয়ে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার। চুপকে দো দিল মিল রহে হ্যায় মগর চুপকে